আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ভিডিও নয়েজ কিভাবে রিমুভ করতে হয়। ঠিক আছে, আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব দেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। তাহলে দেরি না করে চলেন স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে চলে আসার পরে আপনারা ঢুকবেন ক্যাপকুট একটা অ্যাপস আছে। যদি এটা আপনার কাছে না থাকে, এই যে দেখেন ক্যাপকুট, এটা হচ্ছে ক্যাপকুট, নিচের দিকে ক্যাপকুট। এটা যদি আপনার কাছে না থাকে তাহলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ক্যাপকুট। এই দেখেন 2 নম্বরে উপরেরটাও দিলেও হবে। দেখেন ভিডিও এডিটিং, এখানে একটা চাপ দিবেন। এই যে আমার এখানে ডাউনলোড করা আছে অলরেডি, আপনার ডাউনলোড দিয়ে নেবেন। তারপরে লগ ইন করবেন। লগ ইন করে এই দেখেন ক্যাপকুটে গেলাম। যাওয়ার পরে নয়েজ কীভাবে রিমুভ করবেন যে কোনো ভিডিও থেকে। আপনি যে কোনো ভিডিও করলেন, আপনার ধরেন ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসলো, খারাপ সাউন্ড অথবা বাজে সাউন্ড, ওগুলো কীভাবে ডিলিট করবেন। দেখেন নিউ প্রজেক্টে চাপ দিবেন। নিউ প্রজেক্টে গিয়ে আপনার যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন, যেটা আপনি নয়েজ রিমুভ করতে চান, ওই ভিডিওটা সিলেক্ট করবেন। দেখেন আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, এই যে এখানে ভিডিওটা সিলেক্ট করলাম। এই ভিডিওটা এখন দেখাবো কীভাবে নয়েজ রিমুভ করতে হয়। তারপরে এই দেখেন নিচে কিছু অপশন চলে আসছে। এই নিচের অপশনগুলোতে এদিকে টেনে নিয়ে আসবেন। টেনে নিয়ে এসে প্রথমে আপনি ভিডিওতে আগে একটা চাপ দিবেন, ক্লিক করবেন। ক্লিক দিয়ে এদিকে টেনে নিয়ে আসবেন। টেনে নিয়ে আসে তারপরে দেখবেন এই যে একটা অপশন আছে, এই যে নয়েজ রিমুভ। ঠিক আছে, এখানে একটা চাপ দিবেন। দেখছেন এই যে দেখেন ফুটা একটা অপশন আছে, এখানে একটা চাপ দিবেন, নয়েজ রিমুভ। এই দেখেন এখানে রেডাক্স নয়েজ রিমুভ, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে তারপরে এখানে রাইট চিহ্নতে দিয়ে দিবেন। এই যে এখন কিন্তু আমাদের নয়েজ চলে গেল, আমাদের কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড কিন্তু চলে গেল। এটা একদম সহজ। ঠিক আছে, এই দেখেন একদম সহজে দেখাই দিলাম। যদি আপনার এটা দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে, যদি আপনি কোনো উপকার পেয়ে থাকেন, এই দেখেন কোনো সাউন্ড নাই, কিন্তু ব্যাকগ্রাউন্ড কোনো সাউন্ড নেই। কোনো সাউন্ড পাইছেন? কোনো সাউন্ড নেই। ঠিক আছে, এটা কিন্তু একটা গ্রামের ভিডিও। এখানে কিন্তু গ্রামে অনেক ধরনের সাউন্ড আসে, কিন্তু এখন দেখছেন কোনো সাউন্ড নেই। যদি আমার ভিডিও দেখে কোনো উপকার পেয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব দিবেন। আর যদি কোনো ভালো ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে কোনো ভিডিও ধরেন, যে কোনো কিছুর উপরে যদি ভিডিও লাগে যে ভাইয়া আমি এই ভিডিও দিলে ভালো হয়, এইরকম ভিডিও দেখতে চাই, তাহলে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। কমেন্টে অবশ্যই জানাবেন। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।